Welcome to our YouTube channel SS Foodies. Friends, আমি শর্মিষ্ঠা। হাই, আমি শেখর। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ এনেছি, তরমুজ চ্যালেঞ্জ। দেখে বোঝা যাচ্ছে যে তরমুজ আছে সামনে। তো আমরা অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ আমাদের এক্সাম ছিল। তো সেই জন্যই আর কি আমরা একটু পড়াশোনা করছিলাম আর কি। পরীক্ষা ছিল, ভীষণ টেনশন ছিল, চাপে ছিলাম। তাই এক্সামটা দেওয়ার জন্য আর কি ভিডিও কিছু করতে পারিনি। তো আমরা অনেকদিন বাদেই আজকে নিয়েছি, তো একটু মাথা ঠান্ডা পেট ঠান্ডা সব কিছু করার জন্য আর কি তরমুজ আছে। তো তরমুজটা আমরা আর কি কেটে নিয়েছি 10 পিস। আমার কাছে 10 পিস আছে, ওর কাছে 10 পিস আছে। তো কি আগে কমপ্লিট করতে পারে কি যে কমপ্লিট করতে পারবে সে তো উইনার হবে, আর যে কমপ্লিট করতে পারবে না তার জন্য একটা আজকে একটা মজাদার পানিশমেন্ট আছে আর কি। হ্যাঁ, পানিশমেন্টটা গরমের জন্য ভালো, আবার বেশিক্ষণের জন্য ভালো না, এটা একটা ব্যাপার। তো পানিশমেন্টটা কি আছে জানতে হলে অবশ্যই ভিডিওটার এন্ড অবধি আপনাদের দেখতে হবে। তো চ্যালেঞ্জের মধ্যে আছে তরমুজটা, কিন্তু ওর বেশি ভালো লাগে, ওর বেশি ফেভারিট। আমারও ভালো লাগে কিন্তু ওর তুলনায় একটু কম ভালো লাগে আর কি। আমার লিচু বেশি ভালো লাগে। ভালো লাগে হয়তো ওই জিতে গেল, আমি হেরে গেলাম, হতে পারে, জানি না কি হতে পারে। তো হ্যাঁ, আজকে আমাদের ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ কারণ আমরা কালো কাপড়টাকে হাঁটিয়ে দিচ্ছি। আছে আবার আনা হবে পরে। হ্যাঁ, আজকে আমার মনে হলো যে একটু কালো কাপড়টাকে হাঁটিয়েই দেখি কেমন লাগে। তো শুরু করা যাক, বেশি না বক বক করে। আমি কাউন্ট করব। 3 2 1 স্টার্ট। এমনি সময় একটু আরাম করে বসে বসে খাওয়া যায়। আমারও কি করতে বললাম তোকে জানে না, বললি ভালো হতো। ভালো না, দুদিন বাদে ভিডিও করছি, সেটা বুঝে বসি। তোর ভাই তরমুজের লালটা ফেলে দেয়, সাদাটা খাচ্ছে। যে গরু আমাদের খিচুড়ি ভিডিওতে এসেছিল।
জল মানে রস তরমুজের রস আমি করে বাড়াচ্ছে প্রত্যেকে আমি বেশি পরিষ্কার করে খেয়েছি বললে জানি দানা ফেলতে পারছি না গিলে গিলে খেয়ে দিচ্ছি লাগছে না একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা আমার একটা লাস্ট ছিল দানাগুলো বড় বড় করে দিয়েছে কিন্তু দানা খেয়ে ফেলেছি মনে হয় না খেয়েই ফেলেছি রাক্ষসের মতো কে যেমন ফল করি তো ফ্রেন্ডস একটু ধীরে সুস্থে খা আমি ভালো করে মুখটা ধুতে নিই তাহলে আমরা হাসতে নিয়ে ফিরে আবার আসছি ফ্রেন্ডস আমরা চলে এসেছি আমি আর কি চলে এসেছি পানিশমেন্ট নিয়ে ওটা দেবো তো অনেকদিন পর পানিশমেন্ট ওকে দিচ্ছি আমি না দিয়েছি মনে হয় আগে দিয়েছি যাই হোক ভুলে গেছি এতদিনে সব তো আমি আজকের পানিশমেন্টে আছে আইস কিউব মানে খেতে দিতে হবে না এই আইস কিউবটা নিয়ে 1 মিনিট হাতে এরকম ধরে থাকতে মুঠো করে এটাই ওর স্বাদ জিনিসটা ভালো কিন্তু অনেকক্ষণ যখন একটা জায়গায় থাকবে তখন তো একটু অসুবিধা হবে তো করতে হবে পানিশমেন্ট নিতেই হবে আমি চেষ্টা করে দেখবো রাখতে পারি ভালোই লাগবে তো ভালো পানিশমেন্ট দুটো কারণ আমি আনতে আনতে অনেক জল হয়ে গেছে দুটো মানে দুটো আইসক্রিম এই বড় দেখে নে স্টার্ট বলে যাওয়ার আগে তাড়াতাড়ি করি হয়েই এসেছি 1 মিনিট পারবো না হাজার করছে ওর অবশ্য চামড়াটা হাতের স্কিনটা ওর পাতলা পাতলা না অত 1 মিনিট ধরে রাখা যায় না এমনি করে ধরে রাখাটা কি টাফ এই কি হ্যাঁ কি টাফ আচ্ছা তুই ধরে থাক দেখি আজকে আমার উপরে ভাই পড়ে যাচ্ছে নেই দেখি
আমার সত্যি সমস্যা করে দাও। দেখ ফ্রেন্ডস, আমাদের আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমরা অনেক তরমুজ খেয়ে ফেলেছি একসাথে আর কি, একটা টাইমে অতগুলো খাওয়াটু পেটের ভেতর কেমন একটা চাপ চাপ মনে হচ্ছে আমার। তো তাড়াহুড়ো করেও খাচ্ছিলাম, তো আমার একদম চাপ চাপ মনে হচ্ছে। তাহলে তা কিছু বল। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। হ্যাঁ, এখনো সাবস্ক্রাইব না করে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক করে দেবেন। তো সেই মতো ভিডিওটা এখানেই শেষ করছি।